গভীর বন। তার ভিতরে একটি ছোট্ট ফণী মনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশের গাছের সুন্দর সুন্দর পাতাগুলো দেখে রাগে দুঃখে মন তার রি রি করে ওঠে। কি বিচ্ছিরি আর সুচালো পাতা তার! সে সব সময় কেঁদে কেঁদে আফসোস করে। ছি ছি ছি, এমন বরাত পাতা সব কেন রে করাত, শব্দে জ্বালা ধরে। বর্ষা ফলক, খোঁচা দে রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরি, নিয়ত তোমায় স্মরি, করুণা করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞাসা করল, কি হয়েছে গো আমার ছোট ফণী মনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছ বনের পরি, তোমার পায়ে পড়ি। আমার এই বিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কি রকম পাতা চাও? আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা, বেশ তথাস্ত। বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য! সেই মুহূর্তে সেই ফণী মনসা গাছের কাটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল ঝকঝকে সোনার পাতা। গাছটি তো যে মহা খুশি। এমন সময় সে পদ দিয়ে উপস্থিত হল কানে জবা ফুল গজা পাপড়িওয়ালা একদল ডাকাত। সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণী মনসা গাছটির দিকে। আরে রে রে, আরে রে রে, গাছটি রয়েছে নুয়ে, সোনার পাতার ভারে রে, ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যারে রে রে, হার রে রে, হারে রে রে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব পাতা ছিঁড়ে নিয়ে পটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে দিল। আর তখনই কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণী মনসা গাছ। ব্যথায় মরি, হায় গো বনের পরি, আবারও তোমায় স্মরি, করুণা করে বাঁচাও এসে মোরে। আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? দেখো দেখো, বনের পরিচয় দেখো, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না। তাহলে তুমি কি চাও? এবার তুমি আমায় কাচের পাতা দাও। কাচের পাতা, বেশ তথাস্ত। বনের পরী অদৃশ্য হওয়ার সাথে সাথে ছোট্ট ছোট্ট কাচের পাতায় ঝলমল করে উঠল ফণী মনসার গাছের সারা অঙ্গ। ওই কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি করতে লাগল। মৃদুমন্দ বাতাসে দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগল। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। হু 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 শোঁ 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো, পট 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো, শঁ শঁ হু হু ঝন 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 ঝন। ভয়ানক ঝড়ের কিছুক্ষণের মধ্যে ফণী মনসা গাছের কাচের পাতাগুলি ধাক্কা খেয়ে খেয়ে কুড়ো কুড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। একসময় ঝড় থামল, আর শুরু হল বাচ্চা গাছের অঝরে কান্না। হায় হায় বনের পরি, তোমারে আবার স্মরি, এসো গো তাড়াতাড়ি, করুণা করে বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? যে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাঁচ আর চাই না। তুমি এবার আমায় পালং শাকের মতো সুন্দর সবুজ কচি কচি পাতা দাও। বেশ তথাস্ত। পরী অদৃশ্য হতেই ছোট্ট ফণী মনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। কি শান্তি! ছোট গাছটির এবার তেমাকে যেন মাটিতে পাই পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগল সে মজা করে।
কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে। ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে খাই, ঘুরে বেড়াই, ব্যা ব্যা, গান গেয়ে গো, মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাদ সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, ব্যা ব্যা। ও মা, কি ভয়ানক, দয়া করো, বাঁচাও আমায়। ব্যা ব্যা ব্যা, পালংকাতা, আগে তোমার মুরাই মাথা, জিভের জল ঝরছে তোমার পেগো। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতা খেয়ে ফেলল। অবশেষে ছাগল চলে গেল। কোথায় গো বনের পরি, তোমায় আবার স্মরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করে বাঁচাও এসে মোরে। শোনো গো, আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে, তার তোমার মতো দুরবস্থা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো, কি চাও? আর কিছু চাই না বনের পরি, খুব শিক্ষা হয়েছে। আমায় আমার ওই কাঁটা ভরা সুচলো পাতায় ফিরিয়ে দাও, দয়া করো, সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া হাড় ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। বেশ, তাই হোক, তথাস্তু। দেখতে দেখতে ফণি মনসার গায়ে তার নিজের রস ভোড়া মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়না করেনি।